হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু আওয়ার ইউটিউব চ্যানেল। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছের একটা দারুণ মজার চাইনিজ। তো এই চাইনিজটি তৈরি করেছে আমার শাশুড়ি আম্মা। তো সবাই চলো দেখে আসি একটু কীভাবে এই চাইনিজটি তোমরা তৈরি করবে। তো ফার্স্টে আমি মুসুরির ডাল নিয়ে নিয়েছি। মুসুরির ডালটা ভালো করে অনেকক্ষণ 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে নিয়েছি। এবং এটা এবার নিয়েছি হচ্ছে কাঁচামরিচ, লাল আর সবুজ মরিচটা একসাথেই আর কি নিয়ে নিলাম। এখানে আছে রসুন আর পেঁয়াজ কুচি, এগুলো আমরা বেটে নেব। প্রত্যেকটা আইটেম আমরা বেটে মিহি করে নেব। আর এখানে আছে একটু পরিমাণের আদা আছে। আদার পরিমাণটা পুরোটাই দিতে হবে না, অর্ধেক দিলেও হবে। আমি এতটুকু আর কি নিচ্ছি। এখানে আছে 2টা এলাচ, একটু দারচিনি, এলাচি, তারপরে জয়ফল, জয়িত্রী, গোলমরিচ ও লবঙ্গ। আর এই যে চিংড়ি মাছগুলো আমি এভাবে একটা কাঠি এখান দিয়ে আর কি সুন্দর করে যেন চিংড়ি মাছটি সোজা সোজা লম্বা লম্বা থাকে, এর জন্য আর কি কাঠিটা ঢুকে চিংড়ি মাছটা আর কি সোজা করে নিচ্ছি। সাবধানে করতে হবে, এটা খুবই সহজ। এটা এভাবে করার, তো আম্মুকে আমি সাহায্য করছি, সব কিছু ম্যানেজ করে আম্মুকে দিচ্ছিলাম। আর আম্মু আর কি দেখবে তোমরা কীভাবে চাইনিজের বড়াটা তৈরি করে। এই যে সবগুলো আমি একইভাবে সবগুলো রেডি করে নিলাম। তো এখানে যে ডাল বাটা, ওই যে এলাচ বাটা, পেঁয়াজ, রসুন বাটাগুলো দিয়ে দিচ্ছি। 1 চামচ মরিচের গুঁড়া আর আধা চা চামচ হলুদের গুঁড়া দিব। আর দিব হচ্ছে আধা চামচ মাছের যে মশলা পাওয়া যায় রাঁধুনি রেডিমিক্স, তো ওইটা দিলাম। এবং লবণ দিয়ে দেবো স্বাদ মতো। এবার আম্মু আর কি সুন্দর করে এটা মিক্স করলো। ধনেপাতা কুচি দিয়ে সুন্দর করে মেখে নেব। এই তো। ও, আর একটা কথা বলতে ভুলে গিয়েছি, চিংড়ি মাছগুলো হালকা করে একটু থেতলে নিলাম। প্রত্যেকটা চিংড়ি মাছ হালকা করে থেতলে তারপরে আর কি ওই বড়াটা তৈরি করতে হবে। এখানে আমি আরেকটা সাইডে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম গরম করার জন্য। এই যে এভাবে দেখো, ডালের ভিতরে চিংড়ি মাছ দিয়ে কীভাবে পুরো ভরে নিচ্ছে। তো প্রত্যেকটা চিংড়ি মাছ এভাবে ডাল বাটা দিয়ে কভার করে নিতে হবে। একে একে করে আমরা চিংড়ি মাছের যে চাইনিজটা আছে সেটা ভেজে নেব। ভালো করে চিংড়ি মাছটা কভার করে নিব, কারণ কি এটা যেহেতু চিংড়ি মাছের চাইনিজ। এই বড়াটা কিন্তু তোমরা বিকেলের নাস্তা হিসেবেও পরিবেশন করতে পারো সবার সাথে। সামান্য একটু মেয়োনিজ আর সস দিয়ে কিন্তু খেতে, এটা শুধু খেতেও ভালো লাগে। আর এই বড়াটা কিন্তু ভাত দিয়ে খেতে, গরম ভাত দিয়ে খেতে খুবই দারুণ লাগে। তো তোমরা সবাই বাড়িতে ট্রাই করে দেখো। আমার শাশুড়ি আম্মার খুবই মজাদার স্পেশাল এই চিংড়ি মাছের চাইনিজটা। তো একে একে করে আমরা সবগুলো ভেজে নিচ্ছি। এই তো আম্মু একটা একটা করে আস্তে আস্তে রেডি করে প্রত্যেকটা বড়া তেলের মধ্যে দিয়ে দিচ্ছে। আর খুবই সুন্দর একটা স্মেল আসছিল, অনেক লোভনীয় একটা স্মেল আসছিল, আমার কাছে খুবই ভালো লাগছিল। তো আমাদের সপ্তাহে একবার করে হলো এটা আর কি ট্রাই করা হয়। দারুণ মজার। আমাদের বাসার সবাই এই মজাদার এই চাইনিজ বড়াটা পছন্দ করে। এটা হচ্ছে আমার শাশুড়ির একদম নিজে থেকে তৈরি করা এই চাইনিজটা। তো দেখো, এই তো হয়ে গেল আমাদের চাইনিজ। তো একটা একটা করে আমি এখন প্লেটে তুলে নেব। এই দেখো কালারটা কত সুন্দর আর কত ইয়াম্মি একটা কালার এসছে। আর এই তো আমার হয়ে গেল চিংড়ি মাছের চাইনিজ বড়া। তো তোমরা বাসায় ট্রাই করে আমাকে কমেন্টে জানাবে কেমন হয়েছে।